আসসালামু আলাইকুম। জিএম ক্যাপিটাল অটো সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখানে যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে টয়োটা সিএইচআর 2016 মডেলের একটা গাড়ি। তো এই গাড়িটার সমস্যা হচ্ছে গাড়িটা যখন ফুয়েল পাম্পে থেকে তেল নেয়, তেল নেওয়ার পরে গাড়িটা 5 থেকে 7 মিনিট রান করার পরে গাড়িটা খুব ধাক্কাইতে গাড়িটা অফ হয়ে যায় এক পর্যায়ে। তো আর গাড়িটা স্টার্ট হয় না। তো স্টার্ট না করতে পারে ভদ্রলোক তারপরে আমাদের কল করে, তো আমরা সর্বপ্রথম গাড়িটা নিয়ে আসি, রিসিভ করি। তো রিসিভ করার পরে আমরা গাড়িটা আনার পরে এখানে আমরা সব কিছু চেক করার পরে দেখি যে ফুয়েলের যে টাঙ্কি, তো এই টাঙ্কির ভেতরে তেলের বদলে পানি চলে গেছে। তো এই পানি যাওয়ার কারণ হইলো, তো কাস্টমার আমরা রিপোর্ট দিলাম। রিপোর্ট দেওয়ার পরে কাস্টমার এটা কোনোভাবে মানে না, তো উনিও সামনে ছিল। তারপরে উনি যে পাম্পে থেকে তেল নেয় ওই পাম্পে যোগাযোগ করার পরে উনিকে বলা হয় যে কাস্টমারকে যে ওই দিন বৃষ্টির কারণে গাড়িটা ওই পাম্পের যে টাঙ্কির যে মুখটা ওই মুখে ওইখানে খোলা ছিল, আর যত পানি ছিল ওই পানি নাকি ওই পাম্পের যেখানে তেল থাকে স্টক ওই ট্যাঙ্কিতে ঢুকে যাওয়ার পরে তো বললো যে শুধু ওনার গাড়ি না, তো ওই দিন যত গাড়িরই তেল দেওয়া হয়েছে তো সব গাড়িতেই ওই তেলের বদলে আসলে পানি চলে গেছে। তো যাই হোক, তো কাস্টমার আমাদের বললো যে গাড়ি ওকে করতে যা যা করা প্রয়োজন তো আমরা যেন করি। তো যেহেতু পানি ঢুকে গেছে গাড়িতে ফুয়েল ট্যাঙ্কিতে, তো সর্বপ্রথম আমাদের কাজটা হলো ফুয়েলের যে ট্যাঙ্কটা আছে তো ট্যাঙ্কটা খুইলা সার্ভিস করা, যে ফুয়েলগুলো আছে এগুলো সব ফালাই দেওয়া। তো দেখেন, আপনারা সাথে থাকেন তো দেখেন যে গাড়ি থেকে কী পরিমাণ ময়লা বের হয়, ট্যাঙ্কি থেকে কী পরিমাণ পানি বের হয় একটু দেখেন। আমি খুলতেছি গাড়িটা। এই যে দেখেন ফুয়েল পাম্পটা পাম্পটা বের করার পরে আপনারা দেখেন ভিউয়ার্স, এই দেখেন পানিগুলা বের হচ্ছে। দেখেন ফুয়েল ট্যাঙ্কের ভিতরে পানি। তো উপরে যে কালারটা দেখতেছেন ওইটা হলো আসলে অকটেন যে নাই গাড়িতে তা না, ট্যাঙ্কিতে অকটেন আছে। তো অকটেন আসলে তেলের যে ওয়েট আর পানির যে ওয়েট, পানি তেলের থেকে একটু ভারী, তো ভারী যেহেতু যেটা ভারী থাকবে ওইটাই আসলে নিচে চলে যাবে। অকটেনটা যেহেতু হালকা, তো এটা ওই পানিটা ঢোকার পরে তেলটা উপরে উঠে গেছে আর পানিটা নিচে পড়ে গেছে। তো যখন পাম্পে থেকে আপনার ফুয়েল পাম্প যখন তেলটা টানতেছে তো তেলের বদলে পানিটাই টানতেছে, তো যার কারণে আর গাড়িটা স্টার্ট হয় না। এই যে দেখেন একদম বাজে একটা অবস্থা, মানে কত পরিমাণ পানি। দেখেন তেলের বদলে পানি বেরোচ্ছে। এই যে ট্রের ভিতরে যে ফুয়েল পাম্পটা যে রাখছে ফিল্টার দিয়ে পানিটা বেরোচ্ছে এটা। তো ফিল্টারে যেহেতু পানি, তো আসলে গাড়িটার স্টার্ট হবে কিভাবে? গাড়িটা স্টার্ট হয়ে আর কোনো ওয়েই নেই। এই যে দেখেন পানি বেরোচ্ছে ডাইরেক্ট। তো আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, যে কোনো গাড়ি হাইব্রিড নন হাইব্রিড, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টিম আছে, আমরা আছি, তো আমরা আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমরা ঢাকার বাইরে সব জায়গায় গাড়ির সার্ভিস দিয়ে থাকি যে কোনো সমস্যায়। তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
এই যে দেখেন ভিউয়ার্স, ট্যাঙ্কের ভিতরে এখনো কি পরিমাণ পানি। আমরা আসলে ট্যাঙ্কিটা ওয়াশ করা শেষে দেখেন একদম চকচকে করে ফেলি। ভিতরে যা ছিল এভরিথিং আমরা বের করে ফেলি ওয়াশ করে ফোম দিয়ে মুছে মুছে। তো দেখেন কোনো জায়গায় কোনো এক ফোঁটাও ওই পানি নাই। তো এখন আমাদের যে ফুয়েলের যে ফিল্টারটা, এটার ভিতরে কিছু পানি আছে, এবং ফুয়েলের যে লাইন গাড়িতে এগুলো আমরা একটু খুলে সার্ভিস করে দেব। দেখেন এইগুলো থেকে কি বের হইতে থাকে ভিউয়ার্স। এই দেখেন লাল আয়রন পরে আছে, পানি যায় পানিটা জমা একেবারে অবস্থাটা খারাপ হয়ে গেছে। তো এগুলো আমরা সার্ভিস করব, সার্ভিস করলে হয়ে যাবে, আসলে আর কোনো সমস্যা হবে না। দেখেন ভিউয়ার্স, যে তেলও আছে পানিও আছে, পানিটা যেহেতু ভারী বেশি তো পানিটা ওই যে নিচে পড়ে রয়েছে, আর অকটেনটা উপরে ভাইসা রয়েছে। আর এটা প্রথমে বের করছিলাম, এটার ভিতরে ডাইরেক্ট পানি, যে দেখেন। এটাই হলো গাড়িটা আসলে স্টার্ট না হওয়ার প্রধান কারণ। তো যাই হোক, আমরা এখন এই ফুয়েল ফিল্টারটাও সার্ভিস করব, সার্ভিস করে গাড়িটা ফিটিং করব এবং গাড়িটা টেস্ট ড্রাইভ দেবো।
সব কিছু আসলে সার্ভিস হয়ে গেছে। সার্ভিসের পরে আমরা এখন ফুয়েল ফিল্টারটা এগুলো ফিটিং করব। এভরিথিং ফিটিংয়ের পরে সব কিছু আবার চেক করে আমরা স্টার্ট দেবো গাড়িটা। তো ফাইনালি সব কিছু আমরা ফিটিং করি। ফিটিং করার পরে এই যে দেখেন আমরা গাড়িটা স্টার্ট দিই। স্টার্ট দেওয়ার পরে তারপরে আমরা গাড়িটা আবার স্ক্যান করব। স্ক্যান করার পরে দেখেন কোনো ফল কোড আছে না। তো গাড়িটা আগেও কোনো ফল কোড ছিল না, বাট স্টার্ট হতো না। দেখেন নো ফল কোড ইঞ্জিন সিস্টেমে। তো গাড়িটা সবে এখন আমরা ওকে করছি। ওকে করার পরে আমরা গাড়িটা একটু টেস্ট ড্রাইভও দেবো। তো যাই হোক, আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা আবার বলছি, নর্দা ঢালিবাড়ি, এভার কেয়ার হসপিটাল, বসুন্ধরা অপোজিট, RA কমিশনার রোড। ফাইনালি আমরা গাড়িটা টেস্ট ড্রাইভ দিতে রুটে চলে আসছি। তো দেখেন গাড়িটা একদম পারফরমেন্স ওকে আছে। তো আজকের মতো এখানে শেষ করছি। ওকে, গুড বাই, টাটা।